তো হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আমি তোমাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমার যে বাইক দেখতে পাচ্ছ, এই বাইক রয়েছে আমার। তো আমার বাইকের যে এয়ার ফিল্টারের ওখানে কিট থাকে, সেই কিটটিকে আমি খুলে দেবো, তারপরে দেখতে পারবে গাইস আওয়াজটা কীরকম হয়। ভিউয়ার্স, একটি বাইকের সিনেমেটিক ভিডিও দেখে নাও, তো তারপর আমি চলে যাব মূল ভিডিওতে। Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do that. তো গাইস, তো চলো মূল ভিডিও শুরু করা যাক। এখন আমি সেই কিটটিকে খুলবো। প্রথমে এটা খুললাম, তারপর সিট খুলতে হবে। তো গাইস, দেখতে পাচ্ছ এই যে কিটটি রয়েছে, তো এই কিটটিকে আমি খুলে দেব। তো এখন কিটটি লাগানো রয়েছে, আমি স্টক সাউন্ডটা তোমাদের শোনাবো আগে। তো গাইস, শুনে নেওয়া যাক স্টক এক্সজস্টের সাউন্ড। তো দেখো, এখন আমি এই কিটটিকে আমি খুলে দেব। এই যে এইভাবে ধরে টান দিলাম, তো খুলে গেল। এই দেখো। তো এখন তোমরা সাউন্ড শোনো। দেখতে পেলে তোমরা অনেক সাউন্ডের পরিবর্তন চলে এসছে। তো আমি মাঝে মাঝে এরকম করি, তো তোমরাও করতে পারবে, খুব সহজ বিষয়। তো গাইস, তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।